একটু একটু বৃষ্টি পড়ছে। যখন রোদ দেয় তো একদম মানে রোদ, আর এই যে এখন বৃষ্টি হচ্ছে। তো এখন 3 দিন থেকে বৃষ্টি, নাগারে বৃষ্টি চলছেই। একটু তাকালে কি হবে বাবা? হ্যাঁ, যা নিলাম না তবে। হ্যাঁ কি? ও সে বলুক। হাঁটতে হাঁটতে কি হাঁটতে হাঁটতে চলে এলাম অনেকক্ষণ, মানে অনেকটা দূরেই চলে এলাম। অটোতে উঠবো এখন। তো ভাবলাম তোমাদেরকে ওয়েলকামটা জানানো হয়নি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল, আমার আরও একটা নতুন ব্লগে। আর আজকে হলো শুক্রবার, আবিরের ক্লাসে যাচ্ছি। আর আজকে আবির স্কুল থেকে একটু তাড়াতাড়ি ফিরলো, তাই একটু আস্তে ধীরে হেলতে দুলতে যাচ্ছি, মানে অত তাড়া নেই। আর এখানে এসে দেখলাম গেটটাও বন্ধ, ট্রেন যাচ্ছে। তো যাও, কোনো ব্যাপার না, আজকে টাইম আছে হাতে। 5টায় ক্লাস, তো এখন 4:30 বাজে। তো আমরা এখান থেকে যেতে যেতে মানে টাইম মতো গিয়ে ঢুকবো আজকে। আর একদম ঝিরিঝিরি বৃষ্টি, মানে চোখে দেখা যাচ্ছে না এমন বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এটা মানে ভালোই লাগছে, খারাপ লাগছে না। চলো ওখানে গিয়ে পরে কথা বলছি। দেখো এখানে চলে আসছি, অনেকক্ষণ হয়। আর এখন দেখো 5:30 বাজে। 5:30টার সময় একদম হালকা একটা মানে অন্ধকার হয়ে গেছে। কত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, মানে দিনটা কতটা ছোট হয়ে যাচ্ছে। আর কদিন পর 5টায় অন্ধকার হয়ে যাবে। তো আজকে তো গরম নেই, একটু একটু বৃষ্টি পড়ছে বললামই, তাই এখানে আর কোনো অসুবিধা হচ্ছে না আজকে। তবুও একটু হাঁটাহাঁটি করছি, এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না, তাই সিঁড়ি দিয়ে ওঠানামা করছি। যে একবার ওপরে যাচ্ছি, নামছি, এই করে যাচ্ছি। কারণ আজকে গল্প করার মানে লোক নেই। আজকে যারা কাছের ওরা কাছের যারা, ওরা তো দিয়ে চলে যায়। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা, দূরের যারা ওরা আসেই নি। চলো উপরে গিয়ে বসি। আর আজকে এখানে গণেশ পুজোর সেই মানে অনেক বড় করে এসে করছে, মানে বিসর্জনের জন্য। জানি না যেতে যেতে থাকবে কি না, যদি থাকে তাহলে অবশ্যই দেখাবো। খুব ভালো লাগছিল, অনেক ভিড় জমা হয়েছিল। আবার উপরে যাচ্ছি, বেরোলাম। আর বৃষ্টি এখনো পড়ছেই। চলো মোবাইলটা ভেতরে রাখতে হবে। দেখি সামনে অনেক ভিড়। চলে এলাম বাড়ি। আর বৃষ্টি পড়ছিল, একটু বেশি বৃষ্টি পড়ছিল, তাই মোবাইলটা রাস্তায় বের করিনি। এই দেখো এটা নিয়ে এলাম, এটা এই যে এই ফার্স্ট এটা নিয়ে এলাম। এই বড় যে হয় এটা তো ছোটোটা, বড়টা কত 115 টাকা বললো। তো ওটা আনিনি, এটা আনলাম শুধু টেস্ট করার জন্য। কি আর এটা হলো আয়ানের আবদার, অনেকবার করে আবদার করেছে। আজকে না, অনেক দিন থেকেই আবদার করে যাচ্ছে এটা খাবেও। যাক, এটা এনে দিলাম। তা আজকে আর দিব না, কারণ অনেক রাত হয়ে গেছে, ও পড়তে গেছে, পড়া থেকে আস্তে আস্তে খাওয়ার টাইম হয়ে যাবে। তাই আজকে আর দেবো না, কালকে দেবো। আর এই টিফিনের জন্য নিয়ে এলাম 2টো কাপকেক, দুজনের 2টা, আবিরের একটা, আয়নের একটা, সকালের টিফিন। ব্যাস এই এতটুকু নিলাম। ও এই আরেকটা কেক নিলাম, এটাও টিফিনের জন্য। এগুলো সব টিফিনের। তাই রাতে রান্নাবান্না আছে। এখন বাজছে হলো 7:30, একদম 7:30 বাজে। হাঁটতে হাঁটতে আসলাম তো, তাই লেট হয়ে গেলো। আর রাস্তা ওখান থেকে আবার নিয়েছিলাম একটুখানি পকোড়া আর সমোসা। ওটা আবির আর আমি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওটা রাস্তার মধ্যেই খাওয়া শেষ। আর এখানে আছে মিশালি, এটা খাবো এখন। তো চেঞ্জ করে নিই, হাত পা ধুয়ে এলাম। হ্যাঁ
তো ওটা খাবো। ওখানে ছোলা মানে সব কিছু দেওয়া আছে মিশালি একদম, তবে ভুট্টা আর শক্ত মটরটা বাদ দিয়ে, কারণ আমার দাঁতে ব্যথা, তাই ও দুটো বাদ দিয়ে ওটা নিয়ে এলাম, চেঞ্জ করে নিই, তারপর ওটা খাবো। তারপর 8টার সময় রান্নাঘরে যাব। রান্না করব হলো আজকে আছে ইলিশ ভাপা করব আজকে সর্ষে দিয়ে, কারণ ওয়েদারটা ঠান্ডা আছে, বৃষ্টি পড়ছে, তাই আজকে সর্ষে দিয়ে করব। চলো আমি এবার ফটাফট চেঞ্জটা করে নিই, পরে আসছি একদম রান্নাঘরে। তো আমি মোবাইল দেখতে দেখতে মিশালিটা খাচ্ছি। কার কার পছন্দ বলো এমন ঝাল ঝাল মিশালি? আমার কিন্তু দারুণ লাগে। মানে একটু আচার, আমি বলেছি একটু বেশি করে আচার দিয়ে, মানে ঝালটা একটু বেশি দিয়ে বানাতে, আর দারুণ টেস্টিও বানিয়েছিল। তো মোবাইল দেখতে দেখতে কখন যে শেষ হয়ে গেল মানে খেয়ালই করিনি। চলো তোমরা সঙ্গে থাকো, কার কার পছন্দ জানিও, আমার কিন্তু ভীষণ প্রিয়। অনেকক্ষণ রেস্ট করলাম। রেস্ট মানে কি, অনেক আগের একটু ভিডিও ছিল, সেই ভিডিওটা এডিট করলাম, আর ভিডিওটা এডিট করতে গিয়ে আমার অনেকবার মানে ঘুম পেয়ে যাচ্ছিল। যাকে কোনো মতো অনেক কষ্টে ভিডিওটা এডিট করলাম, করে ভিডিওটা আপলোডে মানে দেওয়া হচ্ছে। এখন বাচ্চা হলো 9টা 10টা সবে, আর আমাদের সবগুলো বাচ্চার, সবগুলো না 3টে বাচ্চার বার্থডে নেমন্তন্ন পাশের বাড়ি, এখন ওদেরকে দিয়ে এলাম ওখানে। এবার আমি যেই রান্না করব, দিভাই ভাত বসালো, আর আমি করব হলো ইলিশ ভাপা। তার জন্য সর্ষেটা বাটতে হবে, তো মিক্সিতে করে নেব। চলো রান্না বান্নাটা সারি, রান্নাটা করে তারপর দেখাচ্ছি কেমন, ঠিক আছে, ইলিশ ভাপাটা কেমন হয়েছে। তা আমি এখানে চলে এলাম সর্ষেটা বাটার জন্য। তবে শিলনোড়ায় বাটছি না, শিলনোড়াই মানে বেটে করি আমি, মানে নর্মালি সব মশলা আমি শিলনোড়াতেই করি। তো এখন এতটা রাত হয়ে গেছে, তাই ভাবলাম মিক্সিতে করে নিই। তা মিক্সিতে আমি এখানে নিয়েছি কালো সর্ষেটা নিয়েছি। ইলিশ ভাপার জন্য কিন্তু কালো সর্ষেটা খুব ভালো হয়, মানে সাদা সর্ষেটা ভালো দেখতে ভালো লাগে, কিন্তু ইলিশ ভাপার জন্য কালো সর্ষেটাই ভালো, একদম বড় দানার যে কালো সর্ষেটা, ওটা খুব ভালো হয়। মানে ওটার ঝাঁঝটা না, মানে খুব ভালো একটা ঝাঁঝ বের হয়। তো আমি ওটা নিয়েছি, আর এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, একটুখানি নুন দিয়েছি। তাহলে সর্ষে বাটার সময় সবসময় একটুখানি নুন দিয়ে নিতে হয়, তা না হলে তেতো হয়ে যায়। তো আমি এখানে মিক্সিতে বেশ কয়েকবার করে নিয়েছি, করে এটা কিন্তু একদম আটা চালনি যে, ওটার চালনি দিয়ে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একটাও খোসা নেই এখানে সর্ষের। নিয়ে এখানে দেখো সব কিছু দিয়ে কুকারে দিয়ে দিয়েছি। এখানে মানে হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর একটুখানি আদা, আর কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে এখানে সব একবারে দিয়ে মানে রেডি করে একদম বসিয়েছি। কিন্তু রান্নাটা কমপ্লিট হওয়ার পর ওই ভিডিওটা আমার আর নেওয়া হয়নি, লাইট ছিল না, মানে অনেক কিছুর জন্য আর কি ভিডিওটা নেওয়া হয়নি। কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, আর মাছটাও খুব ভালো ছিল। মাছ ভালো না হলে কিন্তু যত যেভাবেই রান্না করো টেস্ট হয় না, কিন্তু মাছটাও খুব ভালো ছিল, আর রান্নাটাও খুব টেস্ট হয়েছিল। কিন্তু আমি ভিডিওটা নিতে পারিনি, তার জন্য দুঃখিত। গুড ইভিনিং। আজকে হলো স্যাটারডে, তো আজকে গতকালকের ভিডিওটা তো আছেই, ওর মধ্যেই আমি এটা অ্যাড করব, তাই মানে চলে এলাম একটু কথা বলতে। আর আজকে সারা দিন বৃষ্টি, এখনও বৃষ্টি হচ্ছে বাইরে। তো মানে যে পরিমাণ গরমটা দিয়েছিল, একদম ঠিক এখন মানে ঠান্ডা দিচ্ছে, দেখবে আমার মানে এই যে একটু শুয়েছিলাম, তো এই যে কম্বল মুড়ি দিয়ে শুতে হয়েছে, মানে বেশ মানে ফ্যান দিলে ঠান্ডাই লাগছে। আর এমনিতেই যে বসে আছি ফ্যানের প্রয়োজন নেই, মানে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, যেহেতু সারাদিন বৃষ্টি হচ্ছে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ভালোই আছে। তো এখন কথা বলতে আসার কারণটা হলো, রিকোয়েস্ট ছিল নো স্পিকিং ভিডিওর। তো নো স্পিকিং যেটা কি বলতো, এটা কিন্তু মানে একটা খুব বাজে অভ্যেস। তো এখন এখন এই টাইমে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, কারণ রিকোয়েস্ট ছিল নো স্পিকিং ভিডিও দেওয়ার জন্য। তো নো স্পিকিং ভিডিও আমি এর আগেও বলেছি যে নো স্পিকিং ভিডিও আমি করবো না, আমি ইয়ার করতে পারি, ঠিক আছে, ইয়ার পিকিং করতে পারি, কিন্তু যে নো স্পিকিংটা দেখো, এটা তো নর্মালি তো এটা এমনিতে কেউ কারোর সামনে কেউ এরকম না করালে বমি আসে, দেখলেই বমি আসে কিন্তু। তো আমি এটা পারবো না, ঠিক আছে, এটা একটা খুব মানে বাজে অভ্যেস, খুবই বাজে অভ্যেস। মানে এই যে
নাক খোটানো, যে অনেকেই আছে চুপচাপ যখন থাকে তখনই নাক খোটাবে, এটা খুব বাজে অভ্যেস। কিন্তু তবুও এটা নিয়ে মানে ভিডিও করার কথা, এটা নিয়ে কোনো ভিডিও হয় বলো? এটা তবু কান চুলকানো, তবু কারোর সামনেও কান চুলকাও কোনো ব্যাপার না, কানটা হয়েই থাকে। কিন্তু কারোর সামনে যদি তুমি নাক খোটাতে যাও, মানে সামনের মানুষটার মানে ঘেন্না লাগবে। তো এইটা নিয়ে আমি কোনো ভিডিও করতে পারবো না, তার জন্য আমি সরি বলছি। ঠিক আছে, এটাই বলতে আসা। আর স্নেজিং ভিডিওর জন্যও মানে আমাকে অনেকেই বলছে যে আমার স্নেজিং ভিডিওতে ভিউ অনেক বেশি থাকে। হ্যাঁ, স্নেজিং ভিডিওতে ভিউ বেশি থাকে, কিন্তু সবসময় স্নেজিং দেওয়াটাও ভালো না, পরে আমার নাকের ভেতরে কোনো প্রবলেম হয়ে যাবে। তাই আমি স্নেজিং ভিডিও করতে যাচ্ছি না। করব আবার, কয়েকদিন যাক, কয়েকদিন বাদে আবার করব। আবার স্নেজিং ভিডিওর রিকোয়েস্টটা ছিল আউটসাইডে, তো আমি ছাদে করব। কিন্তু এখন বৃষ্টি হচ্ছে বেশ কদিন থেকে, তো বৃষ্টি কমে যাক, ওয়েদারটা ভালো হোক, তারপরে আবার করব। ঠিক আছে, চলো টাটা, এতটুকুই বলতে আসা। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঠিক আছে, আজকের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নো স্পিকিং ভিডিও আমি করছি না, প্লিজ এটা নিয়ে এসে করো না। একটা ভিডিও স্ক্রোল করতে গিয়ে নো স্পিকিংয়ের ভিডিও মানে সার্চ করতে গিয়ে দেখলাম বিরাট কোহলির একটা ভিডিও দেখলাম যে নাক কোটাচ্ছে, ওটা চলেই মানে সত্যিই তাই, মানে নাক কোটানো অভ্যেসটা কিন্তু অনেকেরই আছে, মানে দাঁড়িয়ে থাকে নাক কোটাতে থাকে, কিছু নেই নাক কোটাতে থাকে, এমন অনেকেরই অভ্যেস আছে। তো যাকে আমার এই অভ্যেসটা এখনও অবধি নেই, ওটা আমি বানাতেও চাই না, এটা একটা খুব বাজে অভ্যেস। চলো টাটা, গুড নাইট।